আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন এবং আপনার দোয়া আমি ভালো আছি। রীতিমতো দেখতে পাচ্ছেন আরেকটি রিপ্রেজেন্টেটিভ নিয়ে হাজির হয়েছি। আপনারা জানেন সিঙ্গার বাংলাদেশে অন্যতম একটা জায়গা করে নিয়েছে, তার জন্য আমি আপনাদের আপনারা জানেন সিঙ্গার অল কান্ট্রিতে চলে এবং এটা গুণগত মান ভালো এবং এটা কারেন্ট বিল অনেক সেভ করে। হ্যাঁ, যারা ব্যবহার করছে তারা জানে। তার জন্য আমি একটি সিঙ্গার রেফ্রিজারেটর ভিডিও নিয়ে হাজির হয়েছি। তার জন্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি চালু করার আগে আপনাদের জন্য একটি ক্যাম্পেইন তো থাকছেই। ক্যাম্পেইনে কীভাবে অংশগ্রহণ করবেন তা আমি আপনাদের বলে দিই। সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রিয়েলমি C21 এটা কারা পাবেন? যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিদিন 2টা ভিডিও কমপ্লিট করবেন এবং একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, তার জন্য থাকছে রিয়েলমি C21। হ্যাঁ, যে 4টা ফুলফিল করবে, প্রথমত সাবস্ক্রাইব করবে, দ্বিতীয়ত প্রতিদিন 2টা ভিডিও কমপ্লিট করবে, হ্যাঁ, 3 নম্বর একটা লাইক করবে, 4 নম্বর একটা কমেন্ট করবেন। এই 4টা ফুলফিল যে করবে, হ্যাঁ, যেদিনকে ড্র করবে, যে বিজয়ী হবে তার সাথে যোগাযোগ করে রিয়েলমি C21 দিতে হবে। তাহলে চলুন আমরা রিভিউটি চালু করা যাক। ভিউয়ার্স, আমি আজকে সিঙ্গারের ভিতরে ধারাবাহিকতা দেওয়ার চেষ্টা করব এবং এটা ছোট মিডল, হ্যাঁ, প্রাইস কত পড়বে, কত পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ, কীভাবে নেবেন, হ্যাঁ, পণ্যটা কীভাবে নেবেন, আপনার হাত পর্যন্ত কীভাবে নেবেন, সকল অল টোটালে সকল কিছু বলে দেব। আর আরেকটা জিনিস বলে দেব যে গোপন ট্রিক্সগুলো আছে, গোপন ট্রিক্সগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটু স্কিপ করবেন না। তাহলে একটু আপনার ভিডিও স্কিপ হয়ে গেলে তাহলে তো আপনি এটাতে বঞ্চিত হয়ে যাবেন, এই ভিডিওতে একটু ভালো মতো পরামর্শটা নিতে পারলেন না। ঠিক আছে, তাহলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আমি আপনাদের ধারাবাহিকতা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন, লেটস গো। সম্মানিত ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, এটা সিঙ্গার দেখতে পাচ্ছেন সিঙ্গার কোম্পানির। হ্যাঁ, তারপরে এখানে দেওয়া আছে সিঙ্গার দেখতে পাচ্ছেন 10 ইয়ার্স কম্প্রেসার ওয়ারেন্টি, আর শস্যে মানে এটা আর শস্য গ্যাস দ্বারা তৈরি। হ্যাঁ, এবং 65% কারেন্ট বিল সেভ পাবেন এবং এটা আর কি, হ্যাঁ, গুণগত মানের প্লাস্টিকগুলো দেওয়া আছে, এগুলো আর কি বলছে তারা, এবং এটা আর কি ব্যাকটেরিয়া দূর করবে। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন আরশো এটা বিদ্যুৎ সাশ্রয়ী, পরিবেশ বান্ধব। হ্যাঁ, এটা মোটামুটি অল টোটাল টেকনোলজি অ্যাড করা আছে। ঠিক আছে, এটা আপনারা চাইলে, হ্যাঁ, এটা যারা সিঙ্গেল এবং মিডিল ভিতরে আছেন যারা, তাদের জন্য এটা পারফেক্ট আছে। ঠিক আছে, বেশি বড় না, বেশ ছোটও না। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বেশি বড় না, বেশ ছোটও না, এই ফ্রিজের তাদের জন্য এটা হলো ফুলিয়া। হ্যাঁ, এটা হচ্ছে ডিপের অংশ, এটা হচ্ছে নর্মালের অংশ। হ্যাঁ, আর আমি আপনাদের আর একটু ধারাবাহিকতা দিই। হ্যাঁ, কী কী দেখে আপনার ফ্রিজটা নেবেন। সর্বপ্রথম আপনি যে টাইমে ফ্রিজটা কিনবেন, ফ্রিজে আর শস্য গ্যাস দ্বারা তৈরি আছে কিনা, এই যে আর শস্য গ্যাস দ্বারা তৈরি আছে কিনা, কেন আর শস্য গ্যাস দ্বারা তৈরি থাকলে আপনি কারেন্ট বিল সেভ পাবেন। হ্যাঁ, অনেক কিছু খাবার মানে ফ্রেশ পাবেন। হ্যাঁ, অনেক দিন লং লাস্টিং করবে, এই হলো বিষয়টা। হ্যাঁ, তারপরে 2 নাম্বার বিষয়টা হলো, যেটা আমি দেখবেন চেম্বারগুলো ফাটা গেছে কিনা, চেম্বার কোনো, হ্যাঁ, ট্যাপ বা ফাটা বা অন্যান্য ইয়েসে আছে কিনা, তাহলে এটা রিপ্লেস করে নেবেন। এবং এইখানে দেখবেন বড় কোনো ফাঁকা আছে কিনা, কেননা এগুলো থাকলে অনেক ধরনের সমস্যা হয়। হ্যাঁ, তারপরে যে সাইডে যে পাইপগুলো দেওয়া আছে এগুলো 100% কপার কিনা, যে এই মাঝখানে পাইপ আছে, এগুলো আর কি চেম্বারের যাকে বলে ভিতরে, ওগুলো দেখবেন 100% কপারের কিনা। ঠিক আছে, এগুলো দেখে নিন। আর যেই ইয়ারটা আর কি কম্প্রেসারটা, ওটা 100% অরিজিনাল কিনা, অনেকে ডুপ্লিকেটভাবে তৈরি করে কম দিয়ে দেয়। ঠিক আছে, এগুলো সব কিছু আপনারা দেখে নেবেন। এবং প্লাস্টিকগুলো এটা এ গ্রেডের, যেরকম চিহ্ন খোদাই করে ইয়া থাকলে তাহলে মনে করবেন এটা এ গ্রেডের। ঠিক আছে, আপনারা মোটামুটি এটা এইগুলো দেখে নিলে মোটামুটি ধারাবাহিকতা, মানে এই শুধু এই কয়েকটা জিনিস ফলো করে আপনারা নেবেন, তাহলে অনেকদিন লং লাস্টিং ব্যবহার করতে পারবেন। আর আপনারা কমেন্ট করবেন যে কোন সাইজের ফ্রিজের ভিডিওটা নিয়ে, মানে কোন সাইজের ফ্রিজের আর কি রিভিউ নিয়ে আসবো। তাহলে আপনারা কমেন্ট করলে আমি ওই সাইজের বা ওই কোম্পানির যে কোনো কোম্পানি আমাকে কমেন্ট করবেন, তা আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো এবং মডেলটা সহ দিয়ে দিবেন, তাহলে আমি মডেলটার আর কি একটা ভিডিও করে আমি আপনাদের দিয়ে দেব। ঠিক আছে, তাহলে কমেন্ট করবেন যে কোনো, মানে যে কোনো ফ্রিজে আর কি কমেন্ট করবেন, যে মডেলের, এই সাইজ, ঠিক আছে, এই কোম্পানি। ঠিক আছে, আমার কমেন্ট করে দেবেন, ইনশাল্লাহ আপনাদের ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। আর ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা টেকনোলজি কি, এখানে একটা খাবার ফ্রেশ হওয়ার জন্য একটা, হ্যাঁ, নতুন আর কি দিয়েছে আর কি, ব্যাকটেরিয়া যুক্ত আর কি, এই যে
এই যে এখানে লেখা আছে আর কি, যে অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাস্ট্রিক আর কি, যে এটার কথা বলেছে আর কি, ঠিক আছে। তারপর এটা আর কি মোটামুটি এটা 198 লিটারের ফ্রিজ, এটা মোটামুটি অনেক ভালো একটা কোয়ালিটির ভিতরে। এটার বর্তমানে প্রাইস আছে আপনার 36,500 টাকা। দেখেন এটা ফুল কালার, এটার বর্তমানের প্রাইস আছে 36,500 টাকা। আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 2,000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, ডাইরেক্ট 2,000 টাকা ডিসকাউন্ট শুধু আমাদের শোরুমে পৌঁছার সাথে। এবং এটা আপনার হাতে কীভাবে নেবেন, আপনার কমেন্ট করবেন এবং ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং আগে 1 টাকাও পে করতে হবে না। যে টাইমে আপনি যে সাইজের ফ্রিজটা নেবেন ওই সাইজের আপনার হাতে টাকা মানে ফ্রিজটা যা পৌঁছালে তারপর আপনার টাকাটা পে করতে পারবেন, ঠিক আছে। তাহলে আমি এটাতে একটা বড় সাইজ ফ্রিজ দেখাই, তাহলে চলুন। ভিউয়ার্স, সিঙ্গার ওইটাও সিঙ্গার, এটা থেকে এটা একটু ভিন্ন টাইপের এবং এটা থেকে একটু এটা বড় সাইজের, ঠিক আছে। আপনারা চাইলে এটাও ব্যবহার করতে পারেন। এটাতে মোটামুটি টেকনোলজি অন্যরকম। হ্যাঁ, আপনারা দেখেই বুঝতে পারছেন, ঠিক আছে। ওটাতে কিন্তু আপনার এরকম ইয়া ছিল না, ঠিক আছে, কাছের মধ্যে ইয়া ছিল না। দেখেন এটা আসলে ইয়া সাইজের। হুম। আর এগুলো প্লাস্টিকগুলো উন্নত মানের। এটা তো আপনারা জানেন সিঙ্গারের প্রাইসগুলো একটু বেশি হয়ে থাকে, কিন্তু এগুলো ব্যবহার করার পর আপনি বুঝতে পারবেন, ঠিক আছে, মানসম্পন্ন ইয়াটা আর কি। আর এটা আর কি মোটামুটি অনেক বড়, এটা 231 মডেলের 30 লিটারের ফ্রিজ এটা, ঠিক আছে। আর এটা একটা গোপন জায়গা হলো, দেখেন এখানে এক্সট্রা, এখানে যদি আপনি 1 কোটি টাকাও যদি ফালা রাখেন এখানে আপনি কেউ দেখবে না, ঠিক আছে। এখানে একটা গোপন জায়গা আর কি, দেখেন এটা যদি আপনি এভাবে ফালাই থুন কেউ দেখবে না। আবার এটা আর কি মানে এটা বিশেষ করে হয়তো পেঁয়াজ রসুন আলু টালু রাখার জন্য আর কি, বিশেষ করে এগুলো আর কি, যাক যে কাজে ব্যবহার করে, ঠিক আছে। আমি আপনার দেখানোর সাথে দেখিয়ে দিলাম। হ্যাঁ, দেখেন এটা ফুল সাইজ আর কি। আর আমি কালারটা দেখি, 231 মডেলের 30 লিটারের ফ্রিজ এটা। দেখেন মোটামুটি অনেক ভালো একটা কোয়ালিটির ভিতরে মানসম্পন্ন। হ্যাঁ, আপনারা জানেন সিঙ্গার যারা ব্যবহার করছে এবং যারা নেবেন এবং যারা একটু ধারাবাহিকতা নিতেছেন, হ্যাঁ, তার মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা গ্লাস ডোর, এটাও গ্লাস ডোর, ওইটাও গ্লাস ডোর। এটা ব্ল্যাকের ভিতরে একটা ফুলের কালারের ভিতরে দেখতে পাচ্ছেন, ব্ল্যাকের ভিতরে একটা কালার আর কি। হ্যাঁ, এটার বর্তমানে প্রাইস আছে 41,000 টাকা। আমাদের শোরুম থেকে ডাইরেক্ট 2,000 টাকা ডিসকাউন্ট মাত্র পড়বে 39,000 টাকা। কেননা আপনারা জানেন সিঙ্গারে পার্সেন্টেজে দেয় অল্প, কমিশনে দেয় অল্প, তার জন্য এটা আর কি কোনো শোরুম